পুলিশ তো ঘুমিয়ে আছে, এই সুযোগে তাড়াতাড়ি করে পুলিশের জেলিটা চুরি করে ফেলি। আরে একই জেলিটা তো নিচে পড়ে গেল, এখন আমাকে গিয়ে এটা আনতে হবে। আরে কিন্তু আমি যদি জেলিটা এভাবে খেতে যাই তাহলে তো পুলিশ আমাকে ধরে ফেলবে, তারপর তো আমাকে অনেক মারবে। আমাকে এখনই কিছু একটা করতে হবে। আরে এই তো আমার মাথায় একটা আইডিয়া এসেছে, তাড়াতাড়ি করে জেলিটাই পলিথিনের ভিতরে ঢুকিয়ে ফেলি। এখন এই জেলিটাকে গরম পানিতে দিয়ে গলিয়ে ফেলতে হবে। আরে এই তো জেলিটা গলে গেছে, এখন এই গলন্ত জেলিটাকে এই কাপগুলোর ভিতরে ঢেলে দিতে হবে। বন্ধুরা অবশেষে ভিডিওতে কি হয় তা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে তোরা মেয়েদের নাচানাচির ভিডিওতে তো সবাই লাইক সাবস্ক্রাইব করে, আজকে দেখবো মার ভিডিওতে কয়জন লাইক সাবস্ক্রাইব করে। তোরা মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আরে এই তো জেলিটা একদম ডাইনোসরের শেপ নিয়ে নিয়েছে, এখন তো পুলিশ বুঝতেই পারবে না যে আমি তার জেলিটা চুরি করেছি। আরে এই মেয়ে, তুমি কি আমার জেলি চুরি করেছো? আরে না, এটা তো আমার জেলি নয়।